হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ব্রেভ ওয়ালিদ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি ওয়ালিদ তাকি। এই মুহূর্তে আছি আমি ময়মনসিংহ শম্ভুগঞ্জ ব্রিজের পাশে। ঢাকা থেকে ড্রোন কেনার পরে বিশেষ একটি কাজে গিয়েছিলাম কিশোরগঞ্জ থেকে বগুড়া ফেরার পথে ময়মনসিংহে আমার বাসটি স্টপেজ দেয় 45 মিনিটের জন্য। ড্রোন কেনার পরে আউটডোরে চালিয়ে দেখার সময় হয়নি আমার, তাই আমি এই সুবর্ণ সুযোগটি মিস করব না ভেবে আমার ড্রোনটি প্রথমবারের মতো উড়ালাম। এ পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ দেখলাম কই থেকে এসে একটি শঙ্খচিল আমার ড্রোনের আশেপাশে উড়াউড়ি করছিল এবং অ্যাটাক করার চেষ্টা করতেছিল। কিছু মুহূর্তের জন্য আমি হতভম্ব হয়ে যাই, কারণ শখের জিনিসটা প্রথমবার উড়ানোর পরে যদি ক্র্যাশ করে বা নষ্ট হয়ে যায়, এটা কারো কাছেই ভালো লাগবে না। আর বিশেষ করে যাদের ড্রোন আছে তারা এই বিষয়টি ভালোভাবে ফিল করতে পারবে। শঙ্খচিলের হাত থেকে ড্রোনটিকে বাঁচানোর জন্য খুব তাড়াতাড়ি ডাউন প্রেস করি এবং আমি কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই হোম বাটনে ক্লিক করি। তাই আমার ড্রোনটি অটোমেটিকলি হোম পয়েন্টের দিকে অগ্রসর হচ্ছিল। ল্যান্ডিং এর পূর্ব মুহূর্তে আমি ম্যানুয়ালি অপারেট করতে থাকি ড্রোনটিকে, কারণ নিচে অনেক ধুলাবালি ছিল যেগুলো মোটরে যাওয়ার পরে জ্যাম হতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, যাতে যেন আমি ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দোয়া আর সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা যায় না, বড় কিছু হওয়া যায় না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্রেভ ওয়ালিদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশেষে আমি সিদ্ধান্ত নেই ড্রোনটিকে আমার হাতেই ল্যান্ডিং করাবো, যদিও এর আগের কোনো এক্সপিরিয়েন্স ছিল না হাতে ল্যান্ডিং করানোর, তাই একটু প্রবলেম হচ্ছিল ড্রোনটিকে হাতে ল্যান্ডিং করানোর জন্য। অবশেষে আল্লাহর রহমতে ড্রোনটি ফেরত পাই আমার হাতে।